আসসালামু আলাইকুম। ডিলিশিয়াস রেসিপিস বাই প্রমি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো একদম প্রফেশনাল ওয়েতে ব্ল্যাক ফরেস্ট কেক। ব্ল্যাক ফরেস্ট কেক মানে চকলেটে ভরপুর, এটার টেস্ট অনেক বেশি ভালো। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, পারফেক্ট কেক যদি ঘরে তৈরি করতে চান তাহলে মিটার স্কেল এবং মেজারমেন্ট কাপ অবশ্যই ইউজ করতে হবে, না হলে পারফেক্ট কেক তৈরি হবে না। সেম ভিডিওতে আমি কাপ এবং গ্রামের মাপ বলে দেব, চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সও চেক করে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোনো দিকে স্কিপ করলে মিস হয়ে যাবে। তাহলে চলুন আমরা ব্ল্যাক ফরেস্ট কেকটা তৈরি করে আসি। ব্ল্যাক ফরেস্ট কেক তৈরি করার জন্য আমি এখানে 3টা ডিম ইউজ করেছি। এখানে 100 গ্রাম ডিম নিতে হবে। 2টা ডিমেই হয়ে যায়, কিন্তু আমার ডিমের সাইজগুলো ছোট ছিল তাই আমি 3টে ডিম ব্যবহার করেছি। এখানে আমি কুসুম সহ ডিম নিব 100 গ্রাম। অনেক সময় ডিম নষ্ট থাকে তাই আমি আলাদা আলাদা করে একটা একটা ডিম ভেঙে তারপর এখানে অ্যাড করছি। এখন ডিমের সাদা অংশটা আমি বিট করে নেব। বিটারের স্পিড থাকবে স্লো। 2 মিনিট স্লো স্পিডে আমি ডিমের সাদা অংশটা বিট করে নেব। দুই মিনিট স্লোতে বিট করার পর আমি এখন স্পিড ফুল করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশটা একটু ফোমে পরিণত হয়েছে। এই পর্যায়ে আমি এখানে আইসিং সুগার অ্যাড করে দেব। হাফ কাপ মানে 60 গ্রাম আইসিং সুগার ব্যবহার করেছি। আইসিং সুগারটা প্রথমে আমি সম্পূর্ণ দিব না, 2বার অথবা 3বার করে করে আইসিং সুগারটা দিয়েছি। এরপর এখানে আমি দিয়েছি বাটার। এখানে আমি আনসল্টেড বাটার দিয়েছি 50 গ্রাম মানে 1/3 কাপ। বাটার এবং আইসিং সুগার দেওয়ার পর আরো 2 থেকে 3 মিনিট বিট করে নেব। অনেকে হয়তোবা চেনেন না যে আইসিং সুগারটা কি। যারা নতুন বেকিং এর কাজ করছেন তারা হয়তোবা বুঝতে পারছেন না আইসিং সুগারটা কি। আইসিং সুগার হচ্ছে চিনিকে ব্লেন্ডারে গুঁড়ি করার পর যে গুঁড়াটা তৈরি হয় সেটাই হচ্ছে আইসিং সুগার। এখন আমি ডিমের কুসুমটাও অ্যাড করে দিয়েছি আর ভালো করে আরো 1 মিনিট বিট করে নিচ্ছি। ভালো করে বিট করার পর চারপাশের অংশগুলো আমি একটা স্প্যাচুলার দিয়ে ক্লিন করে নিচ্ছি। এখন আমি চকলেট ইমালশন দিয়েছি হাফ টিস্পুন মানে 2.5 গ্রাম। ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ টিস্পুন মানে 2.5 গ্রাম। আমি একসাথে গ্রাম এবং কাপের মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দিয়ে আমি আবারও 1 মিনিট বিট করে নেব। খুব ভালো করে বিট করে নেব যেন চকলেট ইমালশন আর ভ্যানিলাটা খুব ভালো করে যেন মিক্স হয়ে যায়। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেপে নেব। এখানে আমি প্রথমে নিয়ে নেব 100 গ্রাম ময়দা। 100 গ্রাম ময়দা নেওয়ার পর আমি আবার 10 গ্রাম তুলে নেব। আর এখানে আমি যেহেতু চকলেট কেক বানাবো সেহেতু কোকো পাউডার অ্যাড করতে হবে, তাই আমি এখানে 10 গ্রাম দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আর যদি ভ্যানিলা কেক হয় তখন তো কোকো পাউডার দেওয়ার প্রয়োজন হয় না, তখন 100 গ্রাম ময়দাই ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমি মেজারমেন্ট কাপের 3/4 কাপ মানে 90 গ্রাম নিয়েছি ময়দা, 2 টিস্পুন মানে 10 গ্রাম নিয়েছি কোকো পাউডার, 5 গ্রাম মানে 1 টিস্পুন নিয়েছি পাউডার দুধ, 1 চা চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়েছি হাফ টিস্পুন মানে 2.5 গ্রাম, বেকিং সোডা দিয়েছি 1/4 টিস্পুন। সবগুলো উপকরণ এখন আমি ভালো করে চেলে নিয়েছি। আর সবগুলো উপকরণ আমি একসাথে দিব না, প্রথমে 3বারে করে আমি শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করব। প্রথমে একবার দিয়ে আমি খুব আলতো হাতে একটা হুইস্কের সাহায্যে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি। কাজটা খুব আলতোভাবে করতে হবে, না হলে ডিমের ফোমটা বসে যাবে। মেশানো হয়ে গেলে আমি আবার শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লিকুইড দুধ। দুধটা ফ্রিজ থেকে বের করা হবে না, রুম টেম্পারেচারের হতে হবে। এভাবে দিয়ে আমি আবারও এক পাশ থেকে যে কোনো এক পাশ থেকে ঘুরিয়ে নিতে হবে। চারিদিকে এলোমেলোভাবে ঘোরানো যাবে না, না হলে ফোমটা বসে যাবে, আমি আগেও বলেছি। এভাবে করে আমি 3বারে উপকরণটা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়েছি এবং 1 টেবিল চামচ করে লিকুইড দুধ দিয়েছি। পুরো মিশ্রণে আমি 3 টেবিল চামচ দুধ ব্যবহার করেছিলাম। এভাবে খুব স্মুথভাবে কেকের ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে ক্লিন করে নিয়েছি। এবার কেকটাকে আমি একটা মোল্ডে নিয়ে নেব। এর জন্য আমি মোল্ডে বাটার ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি।
এখানে বেকিং পেপারের বদলে আপনারা যে কোনো পেপার ব্যবহার করতে পারেন, তবে নিউজ পেপার ছাড়া। লেখালেখির হোয়াইট পেপারও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে ব্যাটারটা ঢেলে দিলাম আর স্প্যাচুলার দিয়ে চারিদিকে বিশেষ করে কর্নারগুলোতে ভালো করে অ্যাডজাস্ট করে দিলাম। এরপর খুব জোরে জোরে ট্যাপ করে নিলাম যেন ভেতরে কোনো বাবলস না থাকে। আমি মাইক্রোওয়েভে কেকটা বেক করব। 170 ডিগ্রি সেলসিয়াসে আমি 30 মিনিটের জন্য কেকটা বেক করে নেব। আমার ওভেনে কেকের পাওয়ার অটোমেটিক সেট করা আছে, আমি এটা দিয়েছি, কিন্তু এখানে 45 মিনিট দেখাচ্ছে, কিন্তু 30 মিনিটে আমার কেকটা বেক হয়ে গেছে। আমি 30 মিনিটের মধ্যেই নামিয়ে নিয়েছি। এখন আমি কেকটা ডেকোরেশনের জন্য প্রথমে চকলেট গানাশ তৈরি করে নেব। আর চকলেট গানাশ তৈরি করার জন্য আমি এখানে চকলেট নিয়েছি 50 গ্রাম। আমি এখানে ব্লুবেলের চকলেটটা ইউজ করেছি, এটার টেস্ট অনেক ভালো। আর 50 গ্রাম নিয়েছি আমি হুইপড ক্রিম। এখানে আমি ভিভো হুইপড ক্রিমটাই ব্যবহার করেছি, এটা অনেক ভালো। 40 সেকেন্ডে মাইক্রোওয়েভে আমি এটাকে মেল্ট করে নিয়েছি। খুব সুন্দরভাবে স্মুথভাবে মেল্ট হয়ে গেছে। আপনারা চাইলে গরম পানির ভাপেও মেল্ট করে নিতে পারেন। এরপর আমি একটা র্যাপ দিয়ে উপরের অংশটা দেখতে পাচ্ছেন, আমি র্যাপের অংশটা চকলেটের গায়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যেন চকলেটের উপর মোটা সর না বসে। এভাবে আমি চকলেটটাকে ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে রেখে দেব। অন্যদিকে কেকটা বেক হয়ে গেছে আর গরম থাকা অবস্থায় আমি মোল্ড আউট করি নাই। মোল্ডের ভেতরে কেকটাকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করেছি। এখন আমি কেকের উপরের পাতলা অংশটা একদম পাতলা করে একটা প্যালেট নাইফ দিয়ে কেটে নেব। উপরের লেয়ারটা খুব পাতলা করে কেটে নিচ্ছি। এখন আমি হাফ কাপ পানির মধ্যে 2 চা চামচ চিনি এবং চকলেট 1 চা চামচ চকলেট ইমালশন মিক্স করে একটা সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। কেকের প্রতি লেয়ারে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। কেকটা আমি 2টা লেয়ারে কেটে নিয়েছি, আপনারা চাইলে 3 লেয়ার করেও কেটে নিতে পারেন। আর প্রত্যেক লেয়ারে আমি চকলেট সিরাপটা দিয়ে দিচ্ছি। কেকের হুইপড ক্রিম তৈরি করে নেব। আর হুইপড ক্রিম তৈরি করার জন্য আমি এখানে ভিভো ব্র্যান্ডের হুইপড ক্রিম ব্যবহার করেছি। আর হুইপড ক্রিম নিয়েছি আমি 1 কাপ। 1 কাপ হুইপড ক্রিম দিয়ে আমার পুরো কেকটা কভার হয়ে যাবে। প্রথমে আমি মিডল স্পিডে 2 মিনিট বিট করে নিয়েছি। 2 মিনিট বিট করার পর এখন আমি বিটারের স্পিড হাই করে দিয়েছি। ভিভো হুইপড ক্রিমে সুগার অ্যাড করা থাকে না, তাই সুগারটা আমি এক্সট্রা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আইসিং সুগার দিয়েছি। 1 কাপ হুইপড ক্রিমের জন্য আমি 2 টেবিল চামচ অথবা 3 টেবিল চামচ আইসিং সুগার ব্যবহার করছি। আর 3 টেবিল চামচ আইসিং সুগার ব্যবহার করলে এর মিষ্টিটা একদম পারফেক্ট হবে। আইসিং সুগার ব্যবহার করার পর একটু সময় নিয়ে অনেকক্ষণ বিট করতে হবে, বিশেষ করে 2 থেকে 3 মিনিট আরও বিট করে নিতে হবে ভালো করে যেন চিনিটা গলে যায়। আর যতক্ষণ পর্যন্ত না ক্রিমটা একদম ফোমি ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। ক্রিমের টেস্টটা ভালো আসার জন্য আমি এখানে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেব, দিয়ে আবারও ভালো করে বিট করে নেব। বিট করতে করতে কিছুক্ষণ পরপর বিটার অফ করে স্প্যাচুলার দিয়ে সাইডের লেগে থাকা ক্রিমটা মাঝখানে নিয়ে আসতে হবে, না হলে দেখা যাবে মাঝখানের ক্রিমগুলো ফোম হয়ে গেছে কিন্তু সাইডের ক্রিমগুলো একদম নরম থেকে গেছে। এভাবে করে স্প্যাচুলার সাহায্যে সাইডের ক্রিমগুলো মিডলে এনে আবার বিট করতে হবে। ক্রিমটা তৈরি করতে 7-8 মিনিটের কম বা বেশি হতে পারে, সেটা যে যার বিটারের স্পিডের উপর ডিপেন্ড করে। বাটি উল্টে দেওয়ার পর যখন পড়বে না তখন বুঝতে হবে ক্রিম রেডি হয়ে গেছে। ক্রিম রেডি হওয়ার পর আমি একটা র্যাপ দিয়ে ক্রিমটাকে 10 থেকে 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেবো একটু সেট হওয়ার জন্য। অনেকে সাথে সাথে কাজ শুরু করে দেয়, এতে ক্রিমটা একটু নরম থাকে, যেহেতু গরমকাল। শীতকালে হলে সাথে সাথেই বিট করে ডেকোরেশন করে ফেলা যায়। এখন কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি প্রথমে একটা বড় সাইজের পাইপিং ব্যাগ নিয়েছি আর পাইপিং ব্যাগের মুখটা কেটে দিয়েছি। আর এখানে একটা স্টার নজল দিয়ে দিলাম। যেহেতু পেস্ট্রি তেমন একটা ডেকোরেশনের দরকার পড়ে না, খুব সিম্পলভাবে পেস্ট্রিটা ডেকোরেশন করে ফেলা যায়। এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। আর আমি কিভাবে হুইপ ক্রিমটা পাইপিং ব্যাগে ভরছি সেগুলো ভিডিও দেখে আপনারা শিখে নেবেন, এটা বলে বোঝানোর কিছু নাই। এখন আমি একটা প্যালেট নাইফ নিয়ে ক্রিমগুলো সব সামনের দিকে এনে দিচ্ছি যেন ক্রিমগুলো ডেকোরেশন করার সময় বের হয়ে না যায়। এখন খুব ভালো করে মুড়িয়ে নেব। প্রথমে আমি কেকটার মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে রেখে দিয়েছিলাম 5-10 মিনিটের মতো, যেন
সিরাপটা ভালো করে সোক করে নেয়। এখন যেহেতু এটা ব্ল্যাক ফরেস্ট কেকে চেরি ফিলিং দিতে হয়, আর চেরি ফিলিংয়ের টেস্ট একটু টক টাইপের হয়, সেটা আপনারা বুঝিয়ে দিবেন। চেরি ফিলিংয়ের টেস্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে দিবেন, না হয় স্কিপও করতে পারবেন। চেরি ফিলিংটা দেওয়ার পর আমি উপরে হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হুইপড ক্রিমটা আগে দিয়ে উপরে চেরি ফিলিংটাও দিতে পারবেন। এখন আমি একটা প্যালেট নাইফ নিয়ে আলতোভাবে ক্রিমগুলো সমান করে দিচ্ছি। যেহেতু এটা আমার বাচ্চারা খাবে, ওরা তেমন একটা ক্রিম পছন্দ করে না, তাই আমি একটু ক্রিম কম দিয়েছি, আপনারা বাড়িয়েও দিতে পারবেন। এরপর আমি এখানে যে আগে থেকে চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম সেই চকলেট গানাশগুলো দিয়ে দিচ্ছি, আর খুব আলতোভাবে একটা প্যালেট নাইফ দিয়ে বিছিয়ে দিচ্ছি সমান করে। ব্ল্যাক ফরেস্ট কেক খুব বেশি একটা ফিনিশিং করার প্রয়োজন হয় না, কারণ এটা পুরোটাই চকলেট দিয়ে কভার হয়ে যাবে। আমি এখন উপরে কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। যত বেশি চকলেট হবে তত বেশি মজা হবে। এরপর আমি উপরের লেয়ারটা বসিয়ে দিচ্ছি। চারিদিকে একটু ভালো করে চেপে চেপে দেখতে হবে সমানভাবে বসেছে কিনা। এখন আমি আবারও সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপ দিলে কেকটা অনেক বেশি সফট হয়, ড্রাই হয়ে যায় না। এখন আমি পাইপিং ব্যাগে যে ক্রিমটা নিয়েছি সেই ক্রিমটা দিয়ে চারিদিকে ক্রিমটা কভার করে দেব। এভাবে করে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে ফিনিশিং করতে খুব বেশি সহজ হয়। সম্পূর্ণ কেক আমি হুইপড ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এখন প্যালেট নাইফ দিয়ে আস্তে আস্তে ফিনিশিং করে নেব। খুব আলতো হাতে কেকের ফিনিশিং করতে হয়। একটা স্ক্র্যাপারের সাহায্যে সাইডটাও ফিনিশিং করে নিচ্ছি, আর অতিরিক্ত যে ক্রিম আছে সেগুলো ক্লিন করে নিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে কেকের ফিনিশিংটা দিতে হবে। আর উপরের অংশটা আমি একটা প্যালেট নাইফ নিয়ে ফিনিশিং করে দিচ্ছি। ব্ল্যাক ফরেস্ট কেক খুব বেশি একটা ফিনিশিং এর প্রয়োজন হয় না, কারণ পুরোটা কেকই চকলেট দিয়ে কভার হয়ে যাবে। এখন আমি ব্লুবেলের একটা চকলেট বার নিয়েছি, আর চকলেট বারটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ কেকের জন্য কতটুকু চকলেট গ্রেট লাগবে সেটা যে যার মতো করে বুঝে নেবেন, কারণ এক একজনের কেকের সাইজ এক এক রকম। পুরোটা কেক কভার করার জন্য যতটুকুই চকলেট গ্রেট করা দরকার ততটুকুই করে নেবেন। এখন আমি একটা ভিজিটিং কার্ড অথবা কোনো একটা কাগজ বা পেপারের সাহায্যে গ্রেট করা চকলেট দিয়ে পুরোটা কেক কভার করে নিচ্ছি।
পিস করে নেওয়ার পর আমি একটা স্টার নজলের সাহায্যে খুব সিম্পলভাবে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আর ব্ল্যাক ফরেস্টের বেশিরভাগ পেস্ট্রি এইভাবে সিম্পল ডিজাইন করেই করা হয়। সিম্পলের মধ্যেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর উপরে একটা একটা চেরি দিয়ে দিচ্ছি, যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেক চেরি তো দিতেই হবে। দেখলেন তো কত ইজি ভাবে ঘরেই ব্ল্যাক ফরেস্ট কেকটা তৈরি করে ফেললাম। অনেক বেশি মজার, আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে অথবা অতিথি আপ্যায়নের ক্ষেত্রে এই ধরনের ডেজার্ট ঘরে তৈরি করে পরিবেশন করতে পারবেন। কেক সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে সবাই বরাবরের মতোই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটা ডিসক্রিপশন বক্সে লিংক দিয়েছি, সেখান থেকে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। পরবর্তীতে আরও অনেক কেকের আইটেম নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।